আজকে আমি একটা হ্যান্ড পেন্টিং ব্লাউজ টিউটোরিয়াল শেয়ার করব তোমাদের সাথে। ইদানিং হ্যান্ড পেন্টিং ব্লাউজ, কুর্তি, শাড়ি এগুলো কিন্তু ফ্যাশন হয়ে গেছে। অনলাইনেও সুন্দর সুন্দর ডিজাইনের হ্যান্ড পেন্টিং কুর্তি, শাড়ি, ব্লাউজ পাওয়া যাচ্ছে। আর সেগুলো কিন্তু পরলেও অনেক স্টাইলিশ লাগে, আর সেগুলো কিন্তু অনেক বেশি দাম। তাই আমি আজকে তোমাদের শেখাবো কিভাবে বাড়িতে বসে খুব কম খরচে খুব সহজে ব্লাউজের উপর হ্যান্ড পেন্টিং করবে। আর আমার চ্যানেলে হ্যান্ড পেন্টিং কুর্তি, চুড়িদার, পাঞ্জাবি, শাড়ি, ওড়না, বিছানা চাদর এগুলো অনেক টিউটোরিয়াল ভিডিও আছে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর কথা না বাড়িয়ে চলো দেখে নেব আমি কিভাবে সেটা আমি করেছি। তো ব্লাউজের এই যে দেখছো এখন এটা কিন্তু স্লিভ ডিজাইন। আমি স্লিভটা অ্যাটাচ পরে করব, যেহেতু স্লিভে কাজ করতে অসুবিধা হবে যদি অ্যাটাচ করে নিই, তাই আমি ব্লাউজটা তৈরি করেছি কিন্তু স্লিভটা শুধু অ্যাটাচ করিনি। ডিজাইন করে নিয়ে শুকিয়ে নেওয়ার পর আমি স্লিভটা অ্যাটাচ করে নেব। তো পিঠে কিভাবে ডিজাইনটা করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। স্লিভ আর পিঠের ডিজাইন কিন্তু একই। তো চলো দেখে নিই। আর পিঠের এক সাইডে আমি ডিজাইনটা করব। তো এর জন্য ফেব্রিক অ্যাক্রিলিক কালার নিয়েছি, তুলি নিয়েছি। একটা তুলি দিয়ে আমি পুরো কাজটা কমপ্লিট করব। তুলিটা আমি জলে ভিজিয়ে শুকিয়ে নিলাম কাপড় দিয়ে মুছে। তো চলো দেখে নিই আমি কিভাবে ডিজাইনটা করছি। প্রথমে যেটা লাগবে সেটা হলো ডিজাইনটা ড্রয়িং করে নিতে হবে পেন্সিল দিয়ে। এটা একটা কটন নর্মাল ব্লাউজ পিস। আমি ব্লাউজ পিসের হাত ও পিঠে ডিজাইনটা করব। আমি পুরো পিঠে ডিজাইনটা করব না, এক সাইডে ডিজাইনটা করব। আমার ড্রয়িং করা কিন্তু আগেই কমপ্লিট করে নিয়েছি। অনেকেই জিজ্ঞেস করো, দিদি আমি ড্রয়িংটা করতে পারি না, রং করতে পারবো, কিভাবে ড্রয়িং করতে হয় সেটা জানি না। তো তাদের জন্য বলছি, যেসব দোকানে ওই যে পুঁতি, লেস, তারপরে ব্লাউজের লাইলিন, সুতো এগুলো পাওয়া যায়, ওই দোকানে জিজ্ঞেস করলেই কিন্তু তোমরা সুন্দর সুন্দর ড্রয়িং পেয়ে যাবে। ওসব দোকানে এগুলো থাকে। তো ওদের জিজ্ঞেস করলে ওরা বলেও দেবে যে কিভাবে কাপড়ের উপর ড্রয়িংটা তুলবে, পুরো প্রসেসটা ওরা বলে দেবে। তো আমি ড্রয়িংটা মোটামুটি পারি, খুব ভালো না হলে মোটামুটি পারি, তাই আমি নিজে পেন্সিল দিয়ে তুলে নিই। তো আর এই রং করার জন্য আমি নিয়েছি অ্যাক্রিলিক কালার আর তুলি। ফ্যাব্রিক পেন্টিং করার সময় ফ্রেমটা অবশ্যই দরকার হয়, কিন্তু ফ্রেমটা আমার এক্ষেত্রে লাগছে না, কারণ ব্লাউজটা আমি যেহেতু আগেই তৈরি করে নিয়েছি আর কাপড়ের সাথে লাইলিন অ্যাটাচ করে নিয়েছি, তো সেই জন্য আমার এক্ষেত্রে ফ্রেমটা এই মুহূর্তে লাগছে না, কারণ ব্লাউজটা অনেকটা হার্ড হয়ে গেছে। তো যখন নরম কাপড়ের উপর করবে তখন ফ্রেমে আটকে নিয়ে কাজ করতে হবে, নাহলে রং করতে অসুবিধা হয়ে যায়। আমি এই ব্লাউজটাতে তুঁত কালার ব্যবহার করছি। তুঁত কালারটা কিভাবে তৈরি করছি তোমরা দেখে নাও। আমি প্রথমে হোয়াইট রংটা দিয়ে নিচ্ছি, তার উপর কিন্তু ব্লু কালার দিয়ে শেড দিচ্ছি, তাতে আমার তুঁত কালার চলে আসছে। আর এই জন্যই আমি তুঁত কালার করছি, কারণ এর সাথে যে শাড়িটা আছে সেটা কিন্তু এই তুঁত কালার। তো শাড়ির সাথে ম্যাচিং করে কালারটা আমি করছি। ফুল তারপরে যেখানে একটা পাখি করব সেটাও তুঁত কালারে করব, কারণ শাড়ির সাথে যাতে ম্যাচ হয় সেই জন্য। শাড়িটা এক কালার, তো সেই জন্য আমি এটাতে ব্লাউজটাতে তুঁত কালার ইউজ করছি। আর ফুলগুলোতে আমি কিভাবে শেড করছি তোমরা কিন্তু আমার হাতের দিকে খেয়াল রাখো। আমি প্রথমে সাদা কালার দিচ্ছি, তারপরে ব্লু দিচ্ছি, আর নিচের পাপড়িগুলোতে আগে ব্লু দিচ্ছি, তারপরে সাদা দিচ্ছি। আমি যে রঙগুলো ব্যবহার করছি সেগুলো হলো অ্যাক্রিলিক কালার, এগুলো পার পিস 25 টাকা করে। আর প্রথমে যে বক্সটা দেখালাম, যে বক্স থেকে রঙগুলো নিলাম, তো ওই বক্সে 10টা রঙ থাকে, প্রায় সব রঙই মোটামুটি থাকে এখানে। এখানে পুরো বক্সটা যদি নাও তাহলে 200 টাকা নেবে। আমি যখন আপাতত একটা ডিজাইন করার জন্য একটা তুলিই নিয়েছি, সেটা হলো 0 সাইজের তুলি। তবে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সাইজের তুলির প্রয়োজন হয়ে পড়ে। অনেকে জিজ্ঞেস করো একটা তুলি দিয়েই কি পরপর অনেকগুলো রং করা যায়? তো আমি বলবো অবশ্যই একটা তুলি দিয়েই আমি সবগুলো রং করি, কারণ এখন দেখো আমি ফুলগুলো করে নিচ্ছি। ফুলগুলো করার পর যখন পাতা করব তখন তুলিটাকে ধুয়ে নেব ভালো করে, জল দিয়ে ধুয়ে শুকনো কাপড়ে মুছে নেব, তারপর অন্য কালার দিয়ে পাতাগুলো করব। আমি চেষ্টা করি তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর ভিডিওর মাঝখানে দেওয়ার জন্য, তাই তোমাদের কাছে আশা করব ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
বাজারে কেনা গর্জিয়াসের পোশাক থেকে নিজে হাতে তৈরি ডিজাইন করা পোশাক পরতে কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি আমার সব ড্রেস নিজে হাতে তৈরি করতে। আমি কেনা ড্রেস খুব কম ব্যবহার করি। অনেকেই প্রশ্ন করো, রংটা উঠে যাবে না তো? একদমই না। আমি নিজে হ্যান্ড পেইন্ট করা পোশাক অনেক দিন ধরে ব্যবহার করছি। ভীষণ রাফলিও ইউজ করে থাকি, সেগুলো অনেকবার ওয়াশ করেছি। তাছাড়া আমি অর্ডারও নিয়ে থাকি। যদি রং উঠেই যেত তাহলে তো আর কেউ আমার কাছে অর্ডার করতো না, তাই না? আর এই যে ব্লাউজটা আমি করছি এটাও আমার কিন্তু অর্ডারের ব্লাউজ। রং করার পর ২-৩ দিন ভালো করে রোদে শুকিয়ে নেব। হালকা রোদে শুকিয়ে নেব, কড়া রোদে দেওয়ার দরকার নেই। হালকা রোদে শুকিয়ে নেওয়ার পর আয়রন করে নেব। তাহলেই কিন্তু রংটা একদম রেডি হয়ে যাবে ব্যবহার করার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওতে তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি চেষ্টা করব যথাসম্ভব উত্তর তোমাদের দেওয়ার জন্য। আমার সমস্ত ফুল পাতা যখন করা হয়ে গেছে, এখন আমি সবার শেষে পাখিটা করছি। আর পাখির গায়ে প্রচুর শেড। দেখো, আমার হাতের দিকে খেয়াল রাখো আমি কিভাবে পাখিটা পেন্টিং করছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লাউজ পেন্টিং প্লিজ কমেন্ট করতে একদম ভুলো না। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করলে তোমরা নেক্সট ভিডিওটাও দেখে নিতে পারো, সব ভিডিওগুলো দেখে নিতে পারো, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তাই অল অপশনটা ক্লিক করে রেখো। আর যারা এসব কাজে ইন্টারেস্ট আছে তাদের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও একটু কাজ শিখতে পারে। আশা করবো অনেক উপকারে আসবে তাদেরও। আর কমেন্ট করতে একদম ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে আমার ব্লাউজ পেন্টিংটা। লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিও। দেখো বন্ধুরা, পাখিটা কিন্তু আমি সেট করে ফেললাম। ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখন শুধু আমি চোখটা জাস্ট করে নেব, তাহলে আমার পাখিটা হয়ে যাবে। চোখটা আমি আগে সাদা গোল করে রেখেছিলাম, তারপর ব্ল্যাক কালার দিয়ে করে দিলাম। এই যে আমার ব্লাউজের ফাইনাল লুক। দেখো, আমি স্লিপগুলো অ্যাটাচ করে নিয়েছি। ব্লাউজটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।